আপনাকে দেখে আমার আরো বেশি কষ্ট হচ্ছে। গেমিং ইউটিউব চ্যানেল খুলবো, একটু খোলা হয়েছে, বাট এমনি এটা কন্টিনিউ করবো। তো গেম টেম হবে। মার্কেটে আসার পরে যে প্রাইস গুলো আপনি নিলেন, প্রাইস দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। মাথা নষ্ট হয়ে গেছে, অন্য জায়গা অনেক বেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসান ব্লগস এর পক্ষ থেকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা পিসি বিল্ডের ভিডিওতে। আজকের বাজেট এক না দেন না 2 লাখ টাকা। 2 লাখ টাকার মধ্যে একটা পিসির বিল্ড, আর এটা একটা গেমিং পিসি। সামনে দেখতে পাচ্ছেন জোটাকের RTX 3070 কার্ড। এই 3070 কার্ড অনেকদিন পরে ভিডিও করতেছি। বন্ধুরা, যাদের বাজেট 2 লাখ টাকা, যারা চাচ্ছেন একেবারে প্রফেশনালি একটা গেমিং পিসি বিল্ড করবেন, তারা এই বিলটা থেকে আইডিয়া নিতে পারবেন। যার জন্য পিসি বিল্ড করলাম, ভাইয়ের নাম হচ্ছে দিবস। আর উনি আসছে অনেক দূর থেকে, আমাদের মার্কেট থেকে যাইতে 2-3 মিনিট লাগে, সেন্ট্রাল রোড, তাই না? ওকে, দিবস ভাইয়ের পিসিতে কি কি থাকতেছে আজকের ভিডিওতে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। অনেক গল্প হবে, ঝগড়া হবে ভাইয়ের সাথে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সুইন্ডোর পর চলে আসছি। বন্ধুরা, যার কথা বলতেছিলাম, দিবস ভাই আমার সামনে আছে। ভাই কেমন আছেন আপনি? এই তো ভালো আছি, বাট আপনাকে দেখে আমার আরো বেশি কষ্ট হচ্ছে। কেন? কারণ আপনি আজকে যত টায়ার্ড, আপনি যত কাজ করতেছেন এত কাস্টমারের জন্য, যেখানে হচ্ছে আপনার অবস্থা অনেক, আপনি দেখে খাইতেও পারেন না। আমরা আসলে ম্যাক্সিমাম দিনই ইদানিং খাইতে পারতেছি না। কেউ যদি খাবার টাবার নিয়ে আসতো তাহলে খুব খুশি হইতাম। সেটাই। ভাইয়া আসছে অনেক আগে, একটা পিসি বিল করবে, সব মার্কেট একটু যাচাই বাছাই করে ফাইনালি ডিসিশন নিছে। পিসিটা হাসান ভাইয়ের কাছ থেকে নিতে পারছে, এই জন্য উনি অনেক হ্যাপি। এটা চেহারা দেখে বুঝতে পারতেছি। আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আজকে আসলে অনেক টায়ার্ড, কারণ এটা নিয়ে আমার আজকের 5th ব্লগ, 5 নাম্বার ভিডিও বানাইতেছি। আপনারা হয়তো এটা একটু পরে পরে দেখবেন, বাট ভিডিওটা করছি আজকে একদিনে 5টা। এই ফার্স্ট টাইম 5টা ভিডিও করতে হয়েছে। আর ঢাকার বাইরে থেকে যারা পিসি বিল করতেছেন ইদানিং, আমার ভালোবাসার মানুষগুলো চায় যে ওনাদের নিয়ে ব্লগ করি। ব্লগ ছাড়া কেউ অনলাইনে অর্ডার দিবে না, আমি করে দেবো। সবাইকে কথা দিচ্ছি, যারা যারাই করতে যাচ্ছেন করে দেবো, বাট একটু অন্যরকম হবে। হয়তো গুছিয়ে কথা বলতে পারবো না, হয়তো কথা বলতে গিয়ে আটকে যাবে। সো এগুলো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দিবস ভাই, পিসি দিয়ে কি করবেন? গেমিং? আমি গেমিং ইউটিউব চ্যানেল খুলবো, একটু খোলা হয়েছে, বাট এমনি এটা কন্টিনিউ করবো। তো গেম টেম হবে, বাট ভার্সিটিতে তো সামনেটাও তো, ওটার জন্য ফ্রিল্যান্সিং বা ওটা নিয়ে স্টাডি, পড়াশোনা সব কাজে লাগবে। আচ্ছা ঠিক আছে। পিসির বানাইতে আসছেন 2 লাখ টাকা, সাথে তো কাউকে দেখতে পাচ্ছি না। আমার আব্বু ছিল, তো উনি চলে গেছে। হ্যাঁ, চলে গেছে। আচ্ছা, বাবা ছিল, চলে গেছে। সো আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ। আপনিও ছেলের সাথে অনেক ঘোরাঘুরি করছেন, কষ্ট হয়েছে, কিন্তু ফাইনালি আমাদের থেকেই কেন? আপনাকে অনেকদিন ধরে দেখি, প্রায় বছর খানিকের বেশি, 1.5 বছরের উপরে। তো আমি চিন্তাই করে রাখলাম আমি যদি পিসি বিল্ড করে অবশ্যই আপনার কাছে আসবো। আচ্ছা, প্রাইসটা কিরকম? বেশি নিল না? যা আছে 2 লাখের মধ্যে, যেরকম একটা প্রাইস হলে ভালো। এক্সাক্ট 2 লাখ বাজেট ছিল আপনার? বাজেট আমার ছিল প্রায়, হ্যাঁ, 2 লাখের মধ্যে। আমি জিজ্ঞেস করতে চাচ্ছি, মার্কেটে আসার পরে যে প্রাইসগুলো আপনি নিলেন, প্রাইস দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। মাথা নষ্ট হয়ে গেছে? অন্য জায়গা অনেক বেশি, অনেক বেশি, যার কারণে আমি এখানে সবচেয়ে বেস্ট প্রাইস পাইছি। আমাদের এখানে বেস্ট পাইছেন, থ্যাংক ইউ। price। সো আপনারাও মার্কেটে আসেন, ভাইয়ের মতো একটু দেখেন। সব জায়গায় ঘোরাঘুরির পরে ফাইনালি যদি মনে হয় যে ক্রিয়েটাসের প্রাইসটা বেস্ট, তাহলে চলে আসেন আমাদের কাছে। তবে সব সময় আমরা বেস্ট প্রাইস দিতে পারবো এরকম কিন্তু বলি না। আমাদের এক এক সময় কিনা বেশিও থাকতে পারে, কখনো কস্টিং বেশি, কখনো কম। সো প্রাইসগুলো আপনারা আসার পরে একটু কথাবার্তা বলে দেন ডিসিশন নেবেন। বন্ধুরা, আমাদের আজকের পিসির মধ্যে কিন্তু গ্রাফিক্স কার্ড দেখতেছি 3070, বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় কার্ড 3070। এবং আমার মনে হয় না এমন কোনো গেম আছে যেটা এটাতে খেলা যাবে না, সব খেলা যাবে। ওকে, সো ভাইয়া আজকে বাসায় যাবে, এরপরে শুরু হবে গেমিং। সো গেমিং গেমিং গেমিং, অনলি গেমিং, পরে সবকিছু, তাই না? জি, ভালো লাগলো, অনেক সময় দিছেন। আর সরি, অনেক সময় দিতে পারি না, অনেক ব্যস্ত ছিলাম, আপনি দেখছেন। এত পরিমাণ কাস্টমার ছিল আজকে সারাদিন, আসলে আমরাও খুব টায়ার্ড। তারপরেও ভালোবাসার মানুষ যখন সামনে থাকে, কোনো টায়ার্ডনেসই কাজ করে না। ভিতরে এখনো স্ট্রেংথ আছে, চাইলে আমি আরো 5টা ভিডিও বানাইতে পারবো। শুধু আপনি বলেন যে হাসান ভাই, আপনার সাথে ভিডিও করতে চাই। যাই হোক, দিবস ভাইয়ের পিসিটা কি কি দিয়ে বানাইছি এবার আপনাদেরকে একটু আইডিয়া দেই। সো দিবস ভাইয়ের প্রসেসর 5600X Ryzen 5 এর, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রসেসর। এই প্রসেসরে গ্রাফিক্স থাকে না, এক্স লেখা প্রসেসরগুলোতে গ্রাফিক্স থাকে না, আপনাকে গ্রাফিক্স কার্ড নিতেই হবে। অনেকেই মিস্টেকটা প্রায় করেন, এজন্য আবারও মনে করিয়ে দিলাম, যে সমস্ত প্রসেসরের মডেলের শেষে এক্স থাকবে সেগুলোর সাথে আপনাকে অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড নিতে হবে। আদারওয়াইজ মনিটরটা অন্ধকার থাকবে, কিচ্ছু আসবে না, সাজায় রাখতে হবে পিসি। ভাইয়ার এই প্রসেসরটার বেস ক্লক স্পিড হলো 3.7, যেটা বুস্ট ক্লক স্পিড 4.6, আর ক্যাশ মেমোরি 36।
সো আমার মনে হয় ভালো গেমিং করতে পারবে এটা দিয়ে। মাদারবোর্ড হিসেবে আজকের বিল্ডে যেটা আমরা ইউজ করছি MSI B550M মোটর, এটা কিন্তু MAG ভার্সন, আর এটা 550 চিপসেটের। মাদারবোর্ডটা একটু আমার কাছে কেমন লাগতেছে, বড় হইলে আরো ভালো লাগতো। মাইক্রো ATX, হয়তো বাজেটের ব্যাপার স্যাপার আছে কিংবা ভাইয়ের পছন্দ এটা, এই জন্য এটা নিছে, কোনো ব্যাপার না, আপনাদের পছন্দের জিনিস দিয়ে আপনারা পিসি বিল্ড করবেন। আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু 2টা RAM আছে কোর্সারের, কিন্তু আমি অবাক হলাম এত দামি একটা পিসি, 2 লাখ টাকার পিসি ভাইয়া 8GB নেয় নাই, কারণ টাকা সেভ করতে হবে, কিনতে হবে 3070। 2টা RAM আছে 8GB করে, 16GB 3200 MHz এর কোর্সার, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই RAM-এ। আর SSD যেটা ইউজ করছে ভাইয়া, জাস্ট একটু দেখেন, ফার্স্ট টাইম আমার ভিডিওতে 1 টেরাবাইট কিংসম্যান। সো 1 টেরাবাইটের একটা NVMe M.2 নিচ্ছে ভাইয়া, আমার মনে হয় স্পেস এনাফ, যত ধরনের গেমিং আছে সবকিছুই করতে পারবে, জায়গা খালি পড়ে থাকবে। যাই হোক 1 টেরাবাইট SSD-টা থাকছে, যেটা ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাওয়া যাবে যে কোনো সময় যদি প্রবলেম হয়। আমাদের আজকের বিল্ডের সাথে যে গ্রাফিক্স কার্ডটা আমরা ইউজ করছি, এটা কিন্তু 8GB 3070 RTX জোটাক গেমিং এর। এই গ্রাফিক্স কার্ড কিনতে আসলে আমাদের সবারই মাথা নষ্ট হয়ে যায়, কারণ ভালো প্রাইসিং করা যায় না, কারণ কিনতেও পারি না ভালো রেটে। সো আশা করতেছি খুব শীঘ্রই, আমি জানি না এই শীঘ্রই আর কতদিন বলতে হবে, তবে আমি চাই খুব দ্রুত গ্রাফিক্স কার্ডের প্রাইসগুলো আরো নিচে নামুক। আমাদের আজকের বিল্ডের সাথে যে কম্পিউটার কেসটা আমরা ইউজ করছি, এটা হলো MSI ব্র্যান্ডের খুবই চমৎকার একটা চেসিস, আর এটা হচ্ছে ফোর্স 100R। সামনে 2টা পার্টে আপনার ভাগ করা, 2টাতেই কিন্তু 2টা ফ্যান দেখতে পাচ্ছেন, দেখতে বেশ ভালো লাগে। এখানে ব্র্যান্ডিং করা আছে MSI এর, সাইডে টেম্পার্ড গ্লাস, বিল্ড কোয়ালিটি বেশ ভালো। সো আমাদের একটাই কথা থাকবে, যখনই কেসিং চুজ করবেন চেষ্টা করবেন সামনের সাইডটাতে যেন একটু ম্যাশ থাকে, বাতাস ঢোকানোর একটা ব্যবস্থা থাকে। যত বেশি বাতাস ভিতরে ঢুকবে, কুলিং সিস্টেমটা তত ভালো হবে, এয়ার ফ্লো ভালো হলে আপনার ভিতরে কম্পোনেন্টগুলো ঠান্ডা থাকবে। আর এমনিতেই তো আশেপাশে এখন অনেক ঠান্ডা, সিজন চলতেছে ঠান্ডার। ছোট ছোট বাচ্চা যারা আছে বাসায় একটু খেয়াল রাখবেন, কারণ এই ঠান্ডা লেগে গেলে কিন্তু খুবই প্রবলেম। যাই হোক বন্ধুরা, আমাদের আজকে বিলের সাথে একটা মনিটর আছে 27 ফুল HD IPS প্যানেল সহ চমৎকার একটা গেমিং মনিটর, আর এটা কিন্তু কার্ভ ডিসপ্লে গিগাবাইটের 27। এটা 165 হার্টজের রিফ্রেশ রেট এবং 1 মিলিসেকেন্ড রেসপন্স টাইম। কপালে যদি থাকতো এমন চমৎকার একটা মনিটর দিয়ে কখনো গেমিং করতে পারতাম, জানি না কি আছে কপালে, তবে সবারই স্বপ্ন থাকে এমন চমৎকার একটা বিল্ড, এমন চমৎকার একটা গেমিং মনিটর দিয়ে গেমিং করা। আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু আরো অনেক কম্পোনেন্ট আছে, যেমন একটা কিবোর্ড আছে ফ্যানটেকের K613L, এটা হচ্ছে 8GB লাইটিং সহ বাট নট মেকানিক্যাল। যারা মেকানিক্যাল নিতে চান 2500 টাকার মধ্যে কিন্তু আপনারা র্যাপো ব্র্যান্ডের একটা কিবোর্ড নিতে পারবেন। মার্কেটে মেলা চলতেছে, যদি একটু জুম করে আমার ক্যামেরাম্যান দেখায়, পিছনের যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন সাইজ ছোট হয়ে আসতেছে দিন দিন, মানে মেলার সময়সীমা শেষ হয়ে আসতেছে। সো দ্রুত আসতে হবে, ডিসেম্বরের আলো অল্প কয়েকদিন বাকি আছে, তাড়াতাড়ি আসেন, বিভিন্ন অফার টফার আছে। আর এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো দিয়েও কিন্তু গিফট পাওয়া যায়, বক্স জমা দিলে গিফট পাওয়া যায়। আপনার মাল্টিপ্লানে আসেন, আমাদের থেকে বেশি নিতে হবে না, যেখান থেকেই নেন অনেক অনেক অফার পাবেন, ডিসকাউন্ট পাবেন, চলে আসেন। আজকের বিল্ডের সাথে একটা লিকুইড কুলার আছে, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এই 240 লিকুইড কুলারটা হচ্ছে রেড ড্রাগনের। সো এটা ইদানিং আমাদের সাথে খুব যাচ্ছে, কারণ মার্কেটে এই প্রাইস রেঞ্জের মধ্যে আগে যেটা ছিল DX240, সেটা কিন্তু এখন মার্কেটে একটু শর্ট আছে। বিল্ডের সাথে মোটামুটি এই হলো কম্পোনেন্ট, খুব বেশি কিছু না, অল্প কিছু, বাট বাজেট 2 লাখ। যারা চাচ্ছেন 3070 দিয়ে 2 লাখ টাকার মধ্যে একটা পিসি বিল করতে, চলে আসেন আমাদের কাছে। বাট আমাদের কাছে গ্রাফিক্স কার্ড এই মুহূর্তে আর নাই, চলে আসেন, ম্যানেজ করে দেওয়া ট্রাই করবো, কারণ আপনারা জানেন হাসান ভাই সবসময় ম্যানেজ করে দেয়। পিসি বিল্ডের ভিডিওর জন্য যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদেরকে বলবো হাসান ব্লগস ফেসবুক পেজটা একটু ঘুরে আসেন, সেখানে আমি ডিফারেন্ট টাইপের কিছু ভিডিও দেই, মনে হয় ভালো লাগতেও পারে। আর যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিদিন এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আমার লক্ষ্যমাত্রা আপনাদের সাথে নিয়ে। আপনাদের ভালোবাসা থাকলে 1 মিলিয়ন 2022-এর মধ্যেই ক্রস করবো, বাট আপনাদের সাপোর্ট চাই। ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিয়েন। আর আজকের ভিডিওটা ছিল 2 লাখ টাকার, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস স্ক্রিনে দিয়ে রাখলাম, ডেসক্রিপশন বক্স চেক করেন, সেখানে আরো অনেক লিঙ্ক পাবেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের লিঙ্ক পাবেন, ঘুরে আসেন, সেখান থেকে ভালো ভালো অফার পাবেন। আর আরেকটা জিনিস, মাল্টিপ্লান সেন্টার লেভেল 7 756-57 আসলেই কিন্তু আমার সাথে দেখা হয়ে যাচ্ছে। ভালোবাসার মানুষগুলোর জন্য সবসময় ওয়েট করি, আসেন, দেখা হবে, কথা হবে, চা খাওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন হাসান ব্লগস। আসসালামু আলাইকুম।